কাছে নিয়ে এসেছি আজকে নিউ টেকনিক্যালটা হচ্ছে মানে ডিসপ্লের কানেক্টর যদি ভাঙা থাকে তাহলে কীভাবে ম্যাচিংটা তৈরি করবেন। এটা হচ্ছে আমার কানেক্টর চেঞ্জ করার ম্যাচিং। আমি এখনই কানেক্টর খুললাম, ডিসপ্লে কানেক্টরটা খুললাম। তো এই আইসি দিয়ে আমরা একটা ছোট্ট একটা আইসি দিয়ে, এই দেখো এটা হচ্ছে আইসি নম্বর। এই আইসি দিয়ে আমরা ডিসপ্লের কানেক্টর চেঞ্জ করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা সঠিক শুনছেন যে এই আইসি দিয়ে আমরা ডিসপ্লের কানেক্টর চেঞ্জ করতে পারবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এই আইসি দিয়ে ডিসপ্লে কানেক্টরটা চেঞ্জ করা যায়। তো চলো বন্ধুরা, দেরি না করে কাজ আমরা শুরু করি। ভিডিও বেশি বড় করে আমাদের কোনো লাভ নেই, কার্যকরী শুরু করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রেখে দিয়েছি, আমার তারটা ছুটে গেছে। তারটা প্রথমে আগে আমি লাগিয়ে নেব। বন্ধুরা আমার তারটা লাগিয়ে নিয়েছি। লাগাবার পর আপনারা পারলে এই জায়গায় ব্ল্যাক টিপ মেরে দেবেন। ব্ল্যাক টিপ মেরে দিলে সুবিধা কী হবে, যে জিনিসটা শর্ট হওয়ার চান্সটা থাকবে না। তো আমি একটু ব্ল্যাক টিপ মেরে নিচ্ছি। সামান্য একটা আইসিতে তো বড় কাজ করে। আমি টেপটা মেরে নিলাম সুবিধার জন্য। জিনিসটা শর্ট হবে না, শর্ট না হলে তো জিনিসটা নষ্ট হচ্ছে না, তাই না? তো আমি টেপটা মেরে নিলাম। টেপটা মেরে নেবেন। এটা 5 ভোল্টে চলবে। 5 ভোল্টের সাথে আপনারা কানেক্ট করে দেবেন। আমি কানেক্ট করে দিয়েছি, আমার অলরেডি হিট হতে লেগে গেছে। তো এবার আপনাদের চোখের সামনে প্রুফ দিয়ে আমি চেঞ্জ করে দেখাবো কীভাবে চেঞ্জ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি ডিসপ্লে নিয়েছি। ডিসপ্লে গরম হচ্ছে। এদিকে আমি হালকা করে পেস্ট নিয়ে নেব। অল্প সময়ের মধ্যে আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। দেখছেন কি পরিমাণে ধোঁয়া উঠছে। সামান্য অল্প টাকার বিনিময়ে আপনারা এই মেশিনটা তৈরি করতে পারবেন। খুব জোর আপনাদের খরচ যদি হয়, একটা ডাটা কেবিল, বাজে ডাটা কেবিল নিয়ে নেবেন, যেগুলো ফেলে যায় কাস্টমাররা, ওগুলো ডাটা কেবিল নিয়ে নেবেন। আর এই আইসিটা মার্কেট থেকে কিনে নিয়ে আসবেন, 10 টাকা দেবে মাত্র। এই আইসিটার দাম হলো মাত্র 10 টাকা। এই আইসিটা আপনারা 10 টাকা দিয়ে কিনে নিয়ে এসে এত বড় একটা ম্যাচিং সিস্টেম আপনারা নিজে বাইরে থেকে বানিয়ে নিতে পারবেন। দেখেন কানেক্টরটা ইজিলি উঠে গেল, নো ড্যামেজ, নো কোনো ক্ষয়ক্ষতি, একদম সুন্দরভাবে উঠে গেল। আবার আমরা আপনাদেরকে বসিয়ে দেখাবো। কত পরিমাণে ধোঁয়া ছাড়ছে। আমরা একটু ডিসপ্লে কানেক্টরটা একটু হালকা সাইজ ছোট করবো, একটু বড় বড় মনে হচ্ছে, তাই একটু হালকা সামান্য ছোট করলাম, যে আমাদের একটু হালকা সামান্য বড় হচ্ছে।
আমি আর বেশি টাকাটি করলাম না, আপনাদেরকে দেখাই। ভিডিওটা বড় হয়ে যাবে। আমি লাগিয়ে দিলাম, আবার হিট হচ্ছে। খুব কার্যকরী মেশিন। এই ডিসপ্লে কানেক্টরটা ভাঙা ছিল, আমি সর্বপ্রথমে খুলেছিলাম। আগে মেশিনটা বানিয়েছিলাম, তারপর আমি টেস্ট করেছিলাম। দিয়ে টেস্ট করার পর আপনাদেরকে আবার দেখাচ্ছি কীভাবে খুলতে হয়, কীভাবে বসাতে হয়। বন্ধুরা, হাতে যে এতটা তাপ লাগছে আর কি, মানে আদার্স ধরার জন্য চিহ্ন নিতে হবে, প্রচুর পরিমাণে তাপ লাগছে। দিয়ে দিলাম। $80 করে। সুন্দর করে বসিয়ে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।